সবাইকে জানাই বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা। আজকের এই বিশেষ দিনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দোল পূর্ণিমা, রঙের দিন। ভারতের পশ্চিমবঙ্গে দোল উৎসব যেভাবে উদযাপিত হয় তা সারা বিশ্বের বাঙালিদের জন্য এক আবেগের নাম। দোল মানে ছোটবেলার স্মৃতি, রঙে ভেজা সকাল, মিষ্টির সুন্দর সুন্দর গন্ধ আর সারাদিনের হাসির আনন্দ। আজকের সকালটা শুরু হয়েছিল একটু অন্যরকম ভাবে। সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। বারবার মনে পড়ছিল বাড়ির কথা। মনে হচ্ছিল এই সময় বাড়িতে থাকলে হয়তো সকালের দিকেই আমরা সবাই একসাথে এতক্ষণে জড়ো হয়ে যেতাম রং খেলার জন্য। কি দারুণ না সময় কাটাতাম। উঠোন জুড়ে হাসি ঠাট্টা, চিৎকার চেঁচামেচি, কত কি। প্রবাসে থাকলে এসব স্মৃতি আরো বেশি করে তাড়া করে, কিন্তু আমরা ঠিক করলাম মন খারাপ করে নয়, আজকের দিনটা আমরা নিজেদের মতো উপভোগ করব। দুপুরের দিকেও হঠাৎ দেখলাম বৃষ্টি থেমে গেছে। আকাশ ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। মেঘের ফাঁক দিয়ে সূর্যের আলো উকি দিচ্ছে, যেন প্রকৃতিও বুঝতে পেরেছে আজ বসন্ত উৎসব। হলুদ রঙের এই ড্যাফোডিল ফুলগুলো দেখে মন ভরে গেল, যেন তারাও ঘোষণা করছে প্রবাসেও বসন্ত এসে গেছে। আমরা ঠিক করলাম কাছের একটি পার্কে যাব, একটু প্রকৃতির মাঝে বসে দিনটা কাটাবো। রং নিয়েই বের হলাম আমরা। পার্কে গিয়ে দেখি চারপাশে বসন্তের ছোঁয়া স্পষ্ট। শীতের ধূসরতা কেটে গিয়ে প্রকৃতি যেন নতুন রূপে সেজে উঠেছে। গাছে গাছে নতুন পাতা। সবুজ ঘাসের উপর জমে থাকা বৃষ্টির জল রোদের আলোয় চিকচিক করছে, যেন ছড়িয়ে আছে ছোট ছোট মুক্তো। হালকা হাওয়া বইছে, কিন্তু তার মধ্যেও আছে এক কোমল উষ্ণতা। মনে হয় প্রকৃতি নিজেই আজ আনন্দে মেতে উঠেছে। একে অপরের গালে আলতো করে রং লাগালাম। খুব বেশি কিছু নয়, দেশ থেকে বাবার পাঠানো আবির। কিন্তু সেই ছোট্ট মুহূর্তগুলোই যেন হৃদয়ের গভীরে ছুঁয়ে থাকলো। রং লাগানোর সময় চোখে চোখ পড়তেই যে মিষ্টি হাসি ফুটে উঠল, তাতেই লুকিয়েছিল অজস্র আনন্দ আর আপন অনুভূতি। কোনো জাঁকজমক নেই, নেই কোনো বড় আয়োজন, তবুও যেন মনটা ভরে গেল এক অদ্ভুত প্রশান্তিতে। রং লাগানোর সময় মনে হচ্ছিল এই ছোট্ট মুহূর্তটাই আমাদের কাছে অনেক বড়। প্রবাসে থেকেও আমরা আমাদের সংস্কৃতি ভুলে যাইনি। আমাদের শিকড়ের সাথে সংযোগ আজও অটুট। সারা বছর আমরা এই দিনের জন্যই অপেক্ষা করি। ব্যস্ততার ভিড়ে দিনগুলো কেটে যায়, কিন্তু ক্যালেন্ডারের এই বিশেষ তারিখটা এলেই মনটা আলাদা করে নরম হয়ে যায়। হয়তো দেশে থাকলে অনেক বড় পরিসরে উদযাপন হতো, আত্মীয় স্বজন বন্ধুদের ভিড় জমতো। তবুও এই দিনটার আলাদা একটা আবেগ আছে। মনে হয় রঙের স্পর্শে যেন সব দূরত্ব ঘুচে যায়। রঙের মাধ্যমে আমরা যেন সব দুঃখ কষ্ট আর মন খারাপকে দূরে সরিয়ে রাখি। আবিরের সেই কোমল স্পর্শ মনে করিয়ে দেয় জীবন আসলে খুব বেশি কিছু চায় না,
চাই শুধু একটুখানি ভালোবাসা আর একটুখানি একসাথে থাকার আনন্দ। রং খেলার পর আমরা পার্কের একটু নিরিবিলি জায়গায় গিয়ে বসলাম। চারপাশে তখন এক অদ্ভুত শান্ত পরিবেশ। দূরে কোথাও পাখির ডাক শোনা যাচ্ছে। হাওয়াতে মিশে আছে বসন্তের সেই পরিচিত স্নিগ্ধ গন্ধ। শহরের ব্যস্ত রাস্তা, গাড়ির শব্দ থেকে একটু দূরে এমন একটা মুহূর্তই যেন সত্যি এক টুকরো প্রশান্তি এনে দেয় জীবনে। আমরা কিছুক্ষণ চুপচাপ বসে থাকলাম। কারোর মুখে তেমন কোনো কথা নেই, তবুও নীরবতার মধ্যেই যেন অনেক কথা লুকিয়েছিল। মাঝে মাঝে এমন নীরবতা খুব প্রয়োজন হয়। সারাদিনের কাজের চাপা, দায়িত্ব সবকিছুর ভিড়ে নিজের সাথে একটু সময় কাটানো হয়ে ওঠে না, কিন্তু এই ছোট বিরতিগুলো মনকে নতুন করে সাজিয়ে নিতে সাহায্য করে। আমার মনে হয় প্রকৃতির মাঝেই যেন সবচেয়ে সহজে শান্তি খুঁজে পাওয়া যায়। জীবনের ব্যস্ততার মাঝে এমন কয়েকটি মুহূর্ত আমাদের ভেতরে নতুন শক্তি জাগিয়ে তোলে, আবার নতুন উদ্যমে পথ চলার সাহস দেয়, আর মনে করিয়ে দেয় সুখ আসলে খুব সাধারণ কিছু মুহূর্তের মধ্যেই লুকিয়ে থাকে। সূর্যের আলো কমে আসতেই আমরা ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিলাম। বিকালের আকাশে লালচে আলো ছড়িয়ে পড়েছে, যেন দিনটাও শেষ মুহূর্ত তার রঙিন হাসি ছড়িয়ে দিচ্ছে। মনটা ভরে গেছে আজকের এই ছোট্ট আয়োজনে। খুব বড় কিছু ছিল না, তেমন জাঁকজমকও ছিল না, কিন্তু ছিল ভালোবাসা আর একসাথে কাটানো কিছু মূল্যবান সময়। বাড়ি ফেরার সময় মনে হচ্ছিল আজকের দিনটা সত্যিই সুন্দর ছিল। সেই রঙে রাঙানো মুহূর্তগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছিল। হয়তো আমরা দেশে নেই, পরিবার পরিজন সবাই কাছে নেই, তবুও মন থেকে উদযাপন করতে জানলে দূরত্বও আর ততটা বড় মনে হয় না। আমরা আমাদের মতন করেই দিনটাকে স্মরণীয় করে রাখলাম, আর সেই স্মৃতি আমাদের আগামী বছর পর্যন্ত সঙ্গ দেবে। দোল পূর্ণিমা শুধু রঙের উৎসব নয়, এটি আমাদের জীবনে নিয়ে আসে ভালোবাসা আর নতুন শুরুর এক অনন্য বার্তা। এই দিনে রঙের স্পর্শে যেমন মন ভরে ওঠে, তেমনি হৃদয়ের দূরত্ব কমে যায়। সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমা ও বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা। রঙে রঙে ভরে উঠুক আপনাদের জীবন, সুখ আর ভালোবাসায় কাটুক প্রতিটি দিন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে, নতুন কোনো ব্লগে।